প্রকৃতি ও জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের জীববৈচিত্র্য, প্রকৃতি ও পরিবেশের নানা বিষয় নিয়ে আমাদের এই অনুষ্ঠান প্রকৃতি ও জীবন। আমাদের জীবন আর প্রকৃতি একে অপরের সাথে গভীরভাবে জড়িত। এর নদ নদী, জলবায়ু, গাছপালা, প্রাণী, আমাদের সাথে এদের সম্পর্ক, সচেতনতা ও কর্ণিয়ে তুলে ধরতে আমাদের এই অনুষ্ঠান। শীতের জড়তা কাটিয়ে বাংলায় আসে বসন্ত। নতুন পাতার পরশে গাছপালা ফিরে পায় প্রাণ। ফুলে ফুলে ভরে ওঠে চারিদিক। পাখির গানে প্রাণবন্ত হয় বাংলাদেশের প্রকৃতি। আমাদের আজকের পর্ব বসন্তের প্রকৃতি নিয়ে। এ বিষয়ে আলোচনা করব ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিনের সাথে। তবে তার আগে চলুন দেখে আসি প্রকৃতি ও জীবন দলের বসন্তের প্রকৃতি নিয়ে কিছু তথ্য ও চিত্র। প্রতি বছর পহেলা ফাল্গুন আসে বসন্তের বার্তা নিয়ে। শীতের আড়ষ্টতা ভেঙে নির্জীব, নিষ্প্রাণ ও জীর্ণ প্রকৃতিকে নতুন করে সজীবতায় ভরিয়ে তুলতে আগমন ঘটে বসন্তকালে। কোকিলের কুহু কুহু গান, রং বেরঙের ফুল, শুষ্ক বাতাস, গাছের কচি পাতা সবই বাংলার প্রকৃতিতে বসন্তের আগমনী বার্তা পৌঁছে দেয়। বাংলাদেশের প্রকৃতি অনুভব করে প্রাণের স্পন্দন। তাই ষড়ঋতুর বাংলাদেশে বসন্ত বিরাজ করে সব ঋতুর রাজা হয়ে। বসন্তের এই নান্দনিক সৌন্দর্যকে স্বাগত জানাতে সারা দেশে উৎসব শুরু হয়। বসন্তকাল শুধু প্রকৃতিকে রঙিন করে না, বরং মানব মনেও প্রাণের দোলা দেয়। বর্ণিল অনুষ্ঠানের মধ্য দিয়ে বাঙালি বসন্তকাল উদযাপন করে। তাই বসন্তকাল মিশে আছে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যে। ঋতুরাজ বসন্তে এদেশের প্রকৃতিতে নতুন প্রাণের পরশ লাগে। আকাশে ভেসে বেড়ানো হালকা মেঘ, এলোমেলো বাতাস বসন্তের সঙ্গী। বসন্তের এলোমেলো বাতাস কোনো নির্দিষ্ট দিকে স্থির থাকে না। এ ঋতুতে প্রকৃতি চমৎকার রূপ ধারণ করে। শীতের জড়তা ভেঙে তরুলতা নবপত্রে সুশোভিত হয়। গাছে গাছে ফোটে রঙিন ফুল, পলাশ, মান্দার, শিমুল রক্তিম পরশে বাংলা নববধূর সাজে সেজে ওঠে। একসময় আমাদের দেশে অনেক শিমুল গাছ দেখা গেলেও বর্তমানে অল্প বিস্তর গ্রামীণ আঙিনা ও মেঠো পথে দেখা যায়। শিমুল বেশ উঁচু গাছ,
শীতের শুষ্কতায় যখন শিমুল গাছ বিবর্ণ হয়ে পড়ে তখন বসন্তকাল সেই বিবর্ণতা দূর করে দেয়। আমাদের এই বসন্তকালে চারিদিকেই বাংলাদেশের দেখা যায় এই শিমুল আর পলাশ, বসন্তের আগমনী বার্তা। আসলে এই ফুলটি রং এতই সুন্দর যে আমাদের মনে রং ধরিয়ে দেয়। এই ফুলের ভেতরের অংশটুকু মধু দিয়ে ভর্তি থাকে এবং এই মধুটি কিন্তু পাখিরা খায় এবং পোকামাকড়ও খায় এবং এই মধু খেয়েই কিন্তু জীবন ধারণ করছে আমাদের নেচারে যে পাখিগুলো আছে এবং যে কীটপতঙ্গগুলো আছে তারা কিন্তু এর থেকে মধু খাচ্ছে। এই শিমুল এবং পলাশ এই গাছগুলো কিন্তু আজকাল ধীরে ধীরে কমে যাচ্ছে এবং যার মূল কারণ হচ্ছে আমাদের অসচেতনতা এবং সেখান থেকেই আমাদের মূল কথা হচ্ছে যে এ ধরনের একটি ফুল গাছ যা আমাদের চিত্ত বিনোদন বলি অথবা সৌন্দর্য বলি অথবা পাখির খাদ্য বলি, সব কিছু মিলিয়ে এই বসন্তের রঙিন এই ফুলগুলো আমাদের জন্য কিন্তু একটা বিরাট অবদান রাখছে। তো আমরা এই গাছটি যাতে হারিয়ে না যায় সে ব্যাপারে আমাদের সচেতন হতে হবে এবং আমরা যাতে এই গাছটিকে টিকিয়ে রাখতে পারি সেজন্য আমাদের সবারই চেষ্টা থাকতে হবে। গাছগুলো রক্তিম ফুলে ছেয়ে যায়। রৌদ্রোজ্জ্বল দুপুরে ফুলের উজ্জ্বলতায় চারপাশ মোহনীয় হয়ে ওঠে। বসন্তের রক্তিমতা বাড়িয়ে তোলে পলাশ। উজ্জ্বল রঙের পরশ বুলাতেই যেন পলাশের আগমন। পাতাঝরা পলাশ গাছে থোকায় থোকায় ফুল ফোটে। সাধারণত গ্রামগঞ্জে পলাশ গাছের দেখা মেলে, তবে শহুরে জীবনেও পলাশের ছোঁয়া রয়েছে। বসন্তের অন্যান্য ফুলের মধ্যে গাঁদা, অশোক, পারুল, নীলমণিলতা, অপরাজিতা সহ বিভিন্ন ফুল বাড়ির আঙিনা ও বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে। মৌমাছি ভ্রমর খেলা করে ফুলে ফুলে, উড়ে বেড়ায় বর্ণিল সব প্রজাপতিও। এরা উদ্ভিদের পরাগায়নে সাহায্য করে। উদ্ভিদের ফুলের সাথে রয়েছে পাখির সখ্যতা। বিভিন্ন প্রজাতির পাখি এসব গাছ থেকেই খাদ্যের যোগান পায়। কোনো কোনো পাখি কীটপতঙ্গ খায়, আবার কোনো কোনো পাখি ফুলের মধু পান করতে গাছে গাছে ভিড় করে। আম্রকাননে মুকুলে ছেয়ে যায় প্রতিটি গাছ। কাঁঠাল গাছে ফল আসতে শুরু করে এই ঋতুতেই। বিভিন্ন গাছের আড়াল থেকে কোকিল কুহু কুহু সুরে চারপাশ মুখরিত করে তোলে। নির্জন দুপুরে বউ কথা কও পাখি আপন সুরে ডাকতে থাকে। বসন্ত বাতাস বয়ে যায় বন বনানীতেও।
এ সময় মলিন বনেও প্রাণ আসে, শুষ্ক বনে সবুজের পরশ লাগতে শুরু করে। পাখির সুরে প্রাণের সঞ্চার হয় বনে। তাই তো ঋতুরাজ বসন্ত ছুঁয়ে যায় বাংলার প্রকৃতির সব জায়গায়। তবে বিভিন্ন কারণে বসন্তকাল তার সৌন্দর্য হারিয়ে ফেলছে। মানুষের বিভিন্ন কর্মকাণ্ড ও বৈরী জলবায়ুর প্রভাবে বর্তমানে বিবর্ণ হয়ে পড়েছে বসন্ত। নির্বিচারে বনাঞ্চল ও লোকালয়ের গাছপালা উজাড় করা হচ্ছে, ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। এভাবে চলতে থাকলে বিভিন্ন ধরনের গাছপালা প্রকৃতি থেকে হারিয়ে যাবে, মুছে যাবে বসন্তের চিরচেনা রূপ। তাই বৃক্ষরাজি, পশু পাখি ইত্যাদি রক্ষার মাধ্যমে সুস্থ পরিবেশ নিশ্চিত করতে ও বসন্তকালের সৌন্দর্য ধরে রাখতে সকলের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। তবেই বাংলার প্রকৃতি ও পরিবেশ ভালো থাকবে, টিকে থাকবে বসন্তের চিরচেনা রূপ। দর্শক মণ্ডলী, আমরা তখন দেখলাম বসন্তের প্রকৃতি নিয়ে বিস্তারিত প্রতিবেদন। এবার কথা বলবো আমাদের আজকের অতিথি ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিনের সাথে। ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন বহু বছর শিক্ষকতা করছেন এবং যে নেচারের যে নানা জিনিস, বিশেষ করে গাছপালা, ফুল, এগুলো নিয়ে অনেক গবেষণা করছেন। আমাদের একটু বলবেন যে বসন্তকালকে কেন ঋতুরাজ বসন্ত বলা হয়? আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এর পিছনে অনেকগুলো যুক্তি আছে। আমাদের প্রলম্বিত শীতকাল, শীতকালের যে প্রকৃতি, আমরা অপেক্ষা করি কখন তাপমাত্রা বাড়বে, কখন ডে লেন্থটা বাড়বে, কখন একটু কুয়াশা কেটে যাবে। এই যে প্রত্যাশা করতে করতে দেখা যাচ্ছে হঠাৎ করে বসন্তকাল আসলো, দক্ষিণা হাওয়া খুলে গেল, তারপরে আপনার এই প্রকৃতির নানা ধরনের আচরণের পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, তখন দেখা যাচ্ছে সেই সময় আপনার এই প্রকৃতিতে যে গাছপালা আছে তারা পল্লবিত হচ্ছে, কোথাও ফুল হচ্ছে, কোথাও ফল হচ্ছে, অর্থাৎ জীবনের শুরুটা মনে হচ্ছে এই বসন্তকাল দিয়ে শুরু হয়। মাঝখানে দীর্ঘ সময় যে আপনার শীতে অনেকটা স্তব্ধ হয়ে থাকে, কিছু প্রাণী হাইবারনেশনে থাকে, হ্যাঁ, কিছু গাছপালা অনেকটা ডরমেন্ট থাকে, আবার দেখা যাচ্ছে কিছু পাখি যারা উঠতে পারে তারা ওই শীতের অঞ্চল থেকে উড়াল দিয়ে অন্য জায়গায় চলে যায়। এই যে একটা প্রতিকূল পরিস্থিতি, সেখান থেকে উত্তরণের জন্য মানুষ বসন্তের জন্য অপেক্ষা করে। এই ছাড়াও আমাদের গল্প, সাহিত্যে, কবিতায় আমরা যদি বলি বাঙালি কবি অথবা সাংস্কৃতিক কবি, তাদের ম্যাক্সিমাম লেখনীতে কিন্তু বসন্তের রূপ, প্রকৃতি সবচেয়ে বেশি স্থান পেয়েছে। তাছাড়া বসন্তকালে সবচেয়ে বেশি ফুল ফুটে, অর্থাৎ গাছগুলো যেখানে ঝাড়ুর মতো ছিল, অনেকটা কঙ্কালসার গাছ, সেখানে ফুলে ফুলে ভরে যাচ্ছে। তো এইভাবে শীতের দেশে বসন্ত আসার সাথে সাথে পুরো প্রকৃতি নানা বর্ণে শোভিত হয়ে যাচ্ছে। আমাদের যে 6টা ঋতু বলি, 4টা ঋতু বলি, 6টা ঋতু বোধহয় এখন আর নাই। আমরা যে 4টা ঋতু বলি, ওই 4টা ঋতুর ভিতর বসন্তকালেই জীবনের শুরুটা হয়। তো সেজন্যই এটাকে ঋতুরাজ বলে আখ্যায়িত করা হয়। আমাকে একটা কথা বলেন তো, বসন্তকালে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে কি ধরনের পরিবর্তন দেখা যায়? আমাদের উদ্ভিদ জগৎকে আমরা সাধারণত ডে লেন্থের উপরে অথবা নাইট লেন্থের উপরে আমরা ভাগ করি অনেক সময়। কিছু আছে শর্ট ডে প্ল্যান্ট, কিছু আছে লং ডে প্ল্যান্ট। এখন দেখা যাচ্ছে লং ডে প্ল্যান্ট যেগুলো, সেগুলো বসন্তকাল আসার সাথে সাথে সেগুলো প্রস্ফুটিত হয়, তাদের ফুল ফুটে। কারণ তাপমাত্রা বাড়ার সাথে সাথে তাদের যে এনজাইমগুলো, ফুল দাঁড়ানোর জন্য যে এনজাইমগুলো, সেগুলো অ্যাক্টিভ হয়, তখন সেগুলো ফুল ফুটে দেয়। তো ফুল ফুটার সাথে সাথে সে ফুলের সাথে সম্পর্কিত নানা ধরনের প্রজাপতি, হানিবি, নানা ধরনের ইনসেক্ট এবং অনেক পশু পাখি এর সাথে জড়িত হয়। তখন দেখা যাচ্ছে একটা উদ্ভিদের সাথে একটা প্রাণীরও কিন্তু
বিবর্তন হচ্ছে, তাদের বেঁচে থাকাও কিন্তু পার্টিকুলার গাছের উপর নির্ভরশীল। আপনি ধরেন মহুয়া গাছে ফুল ফোটার সাথে সাথে সেখানে বাদুড় আসবে। বাদুড় আপনি প্রকৃতিতে কোথাও দেখবেন না। যেখানে একটা মহুয়া গাছ দেখছেন সেখানে ফুল ফুটছে, বাদুড় ঠিকই সেখানে গিয়া উপস্থিত। ওই ফুলটা বাদুড়ের প্রিয় খাবার, এবং ফুলের যে সেন্ট, মানে পোলাও চালের গন্ধ, হ্যাঁ, তাহলে সেটার জন্য সে দেখা যায় পাশে কোনো জায়গায় সে তার কলোনি তৈরি করে। তো এইভাবে ধরেন অনেক ধরনের প্রজাপতি, অনেক ধরনের হানিবি, ইনসেক্ট, পশু পাখি এই গাছের সাথে জড়িত হয়ে যায়। এখন পাখিদের ক্ষেত্রে, পশুদের ক্ষেত্রে তারাও কিন্তু একটা ফেভারেবল এনভায়রনমেন্ট খুঁজে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য তার যে খাওয়া দাওয়ার আয়োজন সেটা নিশ্চিত করে সেটা খুঁজে, তার সিকিউরিটি খুঁজে। বসন্তকাল যখন দেখে যে হ্যাঁ তার সিকিউরিটি হচ্ছে, তার খাওয়া দাওয়া হচ্ছে, বছরের শুরুতে যখন সে তার বেবিগুলো প্রডিউস করবে, তখন বাকি সময়ের ভিতরে অর্থাৎ আগামী শীত আসা পর্যন্ত সে বেড়ে উঠতে পারবে, তারা নিজেরা ইন্ডিপেন্ডেন্টলি বড় হতে পারবে। এই চিন্তা করেও কিন্তু প্রাণী জগতেও কিন্তু এই বসন্তকালে বিশাল একটা পরিবর্তন দেখা যায়। তখন দেখবে যে অনেক গাছে কিন্তু পাখিদের বাসা দেখবেন আপনি। আবার কোকিলের ডাক শুনতেছি, কোকিল তো নিজে বাসা বাঁধে না, সে কিন্তু বাসা খুঁজতেছে কাকেরা কোথাও বাসা করছে কিনা, হ্যাঁ, সেখানে গিয়ে আসতে কাকের ডিমগুলো ফেলে দিয়ে সে সেখানে বাসা করতেছে। তো এইভাবে প্রত্যেকটা পাখিরও কিন্তু তখন প্রজননকাল শুরু হয়ে যায়। তো এইভাবে প্রকৃতিতে উদ্ভিদ এবং প্রাণী তারা উভয়ের উপর নির্ভরশীল, এবং এইভাবে বসন্তকে এনজয় করে তাদের আগামী দিনের পথ চলা তারা এখান থেকে শুরু করে। তো শুধু আমরা পশু পাখি কেন, আমরা মানব সভ্যতায় তো এটা শুরু হয়। হ্যাঁ, শীতের পরে আমরা নানা ধরনের অনুষ্ঠান, আমরা নানা ধরনের মেলা, হ্যাঁ, নানা ধরনের আয়োজন, সব কিছু কালচারাল প্র্যাকটিস এই বসন্তকাল দিয়ে তো শুরু হয়। বসন্ত আসার সাথে সাথে হ্যাঁ আপনার প্রকৃতির যে বড় ধরনের চেঞ্জ, বিশেষ করে দক্ষিণা হাওয়া, হ্যাঁ, যদিও বাংলাদেশে ধুলোবালি হয়, কিন্তু এর পরেও কিন্তু হ্যাঁ পলিউশন থাকলেও কিন্তু মানুষ এটাকে এনজয় করে, কিন্তু মানে কালারফুল একটা পরিবেশ, বর্ণিল পরিবেশ থাকে, গাছপালার যে বিভিন্ন রঙের ফুল প্রস্ফুটিত হয়। আপনি এই সময় যখন আপনি জঙ্গলে যাবেন, আপনি নানা ধরনের ঝিঝি পোকার ডাক শুনতে পাবেন, দূর থেকে পাখিদের ডাক শুনতে পাবেন, ইভেন আপনার অ্যানিমেলগুলো সেখানে দেখবেন যে এক গাছ থেকে আরেক গাছে বিচরণ করতেছে। এটা কিন্তু বসন্তকালে একবারে লক্ষণীয়। আবহমান বাংলা সংস্কৃতিতে বসন্তকাল কিভাবে রূপায়িত হয়েছে? এখানে তো ধরেন আমরা যদি বাঙালি সংস্কৃতির কথা বলি, কারণ আমরা যদি ধরেন যারা ব্যবসা করে তারা এখানে ক্লোজ করে, হ্যাঁ, নতুন বছরের জন্য সকল হালখাতা হিসাব নিকাশ ক্লোজ করে ফেলে। আবার বাঙালি হিন্দুদের অনেকগুলো পূজা পার্বণ এর ভিতরে হয়ে যায়। হ্যাঁ, আর নর্মাল বাঙালি যারা আছে, যারা মুসলমান আছে, তারাও কিন্তু ইদানিং বিভিন্ন সাজে সজ্জিত হয়ে যায়। ধরেন আপনার পহেলা ফাল্গুন, আবার ভালোবাসা দিবস। তো এই যে বাঙালি মনের যে পরিবর্তন বসন্তকে ঘিরে, এটা লক্ষণীয়, এটা দিন দিন কিন্তু বাড়তেছে। হ্যাঁ, নানা বর্ণের নানা কালারের যে শাড়ি পরতেছে, পাঞ্জাবি পরতেছে, বিভিন্ন ধরনের কুটি পরতেছে, তারপরে বিভিন্ন কালারের ফুল দিয়ে সাজতেছে। তো এটা কিন্তু কালচারের সাথে ওতপ্রোতভাবে মানে অনেকটা জড়িত হয়ে গেছে। এখন কি বসন্ত সে আগের মতো আছে? না, আগের মতো বসন্ত নাই, কারণ আমরা নানা কারণে আমাদের বসন্তের যে কম্পোনেন্টগুলো, উপাদানগুলো, সেগুলো আমরা হারিয়ে ফেলেছি। আমরা যখন এই বসন্ত আসলে প্রকৃতির দিকে তাকাবো, তাহলে আমাদের তো দেখার কথা ছিল এক সারি পলাশ গাছ, এক সারি শিমুল গাছ, এক সারি উদাল গাছ, মান্দার গাছ, আমাদের নিজস্ব গাছপালা যেগুলোকে বসন্ত নির্দেশক, প্রকৃতির বসন্ত নির্দেশক যে গাছপালা ফুল, সেগুলো তো আমরা তো আজকে প্রকৃতিতে দেখতে পাচ্ছি না, থাকলেও সংখ্যায় খুবই কম। আমাদের কিছু পলিসি, প্রোগ্রাম এবং কর্মসূচির কারণে আমরা প্রকৃতিকে আমরা ব্যাপকভাবে ক্ষতি সাধন করে ফেলছি। আমরা প্রথমে ধরেন, আমরা যদি বনের কথাই বলি, আমরা বন ব্যবস্থাপনা করছিলাম কি জন্য? টিম্বারের জন্য। অল্প কয়টা গাছকে আমরা ম্যানেজ করতাম, সেটা কালচার করতাম, আর বাকি সবগুলোকে যাদের টিম্বার ভ্যালু নেই সেগুলো বাজে গাছ হিসেবে চিহ্নিত ছিল। ফলে সেই গাছগুলো আর ম্যানেজমেন্টের আওতায় পড়ে নাই। হ্যাঁ, ফলে সেগুলো আস্তে আস্তে বন থেকে বিলীন হয়ে গেছে। তো এভাবে আমরা দেখা যাচ্ছে কোনো কোনো বনে আমরা ক্লিয়ার ফেলিং করে আমরা সেখানে রাবার করেছি, চা বাগান করেছি, অন্য বিদেশি গাছ চাষ করেছি। এভাবে আমাদের প্রকৃতির একটা বিশাল একটা অংশ আমরা কিন্তু হারিয়ে ফেলেছি। এছাড়াও কিন্তু আমরা আমাদের এই মেইনল্যান্ডে জ্বালানি চাহিদা মেটানোর জন্য এবং টিম্বারের চাহিদা মেটানোর জন্য আমরা 7-8টা বিদেশি গাছ ইন্ট্রোডিউস করেছি। আজকে আমরা সারা দেশের দিকে তাকালে আমরা হয় মেহগনি দেখি, না হয় আকাশমণি, ইউক্যালিপটাস, শিশু, ইপিলিপিল, চাম্বুল, রেন্ট্রি।
তা সারা দেশে ভরে গেছে এই কয়টা গাছে। তো এই কয়টা গাছ তো আমাদের বসন্তের প্রকৃতি নির্দেশ করে না, এদের উপরে আমাদের পশু পাখিরা সেরকম কোনোভাবে সম্পর্কিত না। তাহলে আমরা বসন্তের প্রকৃতি এখন দেখব কোত্থেকে? তো সেজন্য আমি বলছি আগের মতো নাই। এখন হয়তো ঢাকা শহরে আপনি যদি তাকান, হয়তো আপনি হাতিঝিলে কয়টা পলাশ গাছ দেখতে পাবেন, শিমুল গাছ সহজে হয়তো দেখবেন না। হ্যাঁ, নীলক্ষেতের মাথায় হয়তো একটা ছোট শিমুল গাছ আছে, হ্যাঁ, এছাড়া ঢাকা শহরে সহজে চোখে পড়ে না। আপনি উদাল গাছও খুবই কম, 2-1টা গাছ দেখতে পাবেন। কারণ একটা শিমুল গাছের সাথে একটা পলাশের সাথে হ্যাঁ মিনিমাম 40 থেকে 50টা পাখি জড়িত হয় যখন সেটা প্রস্ফুটিত হয়। এটা যখন মানে প্রস্ফুটিত হয় আপনি দেখবেন সেখানে কত ধরনের পাখি সকাল সন্ধ্যা ভিজিট করতেছে। একটা শিমুল গাছ যখন ফুটে সেখানে অনেক ধরনের পাখি, সেখানে দেখেন এক ফুল থেকে আরেক ফুলে মধু খাচ্ছে, পলিনেশন হচ্ছে, অনেক কিছু করতেছে। আজকে সেই প্রকৃতিটা আপনি সহজে দেখতে পাবেন না। আপনি ঘর থেকে বের হলে আপনি দেখতেছেন কি, হয় মেহগনি, না হয় আকাশমণি, না হয় রেন্ট্রি। তো এই যে বিদেশি গাছের যে ছড়াছড়ি হয়ে গেছে, এটা শুধু নট অনলি ঢাকা শহর, আমাদের পার্কগুলো, আমাদের উদ্যানগুলো, আমাদের বাগানগুলো, আমাদের এভিনিউগুলো, আমাদের আইল্যান্ডগুলো, সব জায়গায় বিদেশি গাছ দিয়ে ভরে গেছে। আমাদের হাইরোডগুলো, আমাদের এলজিডি রাস্তাগুলো, ইভেন ইদানিং মানুষ কমার্শিয়ালিও কিন্তু এগুলো চাষ করতেছে। তো এইভাবে আপনি যদি বিদেশি গাছ দিয়ে সারা দেশটাকে ভরিয়ে দেন, আমি মাঝে মধ্যে বলি যে বন্যা হলে পানির কোনো অভাব থাকে না, কিন্তু খাওয়ার যোগ্য পানির খুবই অভাব হয়। তো ঠিক আমাদের গ্রিন হচ্ছে, রাইট গ্রিন কোনটা সেটা আমরা করতে পারতেছি না। তো তাহলে আমরা প্রকৃতিতে বসন্ত খুঁজে পাবো কোথায়? বসন্তের প্রকৃতি খুঁজে পেতে হলে আমাকে আবার রাইট গ্রিন দিয়ে প্রকৃতিকে সাজাতে হবে, তা না হলে প্রকৃতি আগের মতো থাকবে না, চেঞ্জ হবেই। বসন্তের প্রকৃতি ফিরে পেতে হলে আমাদের কি করা উচিত? আমাদের প্রথমে আমরা যারা বিভিন্ন প্ল্যান্টেশন পরিকল্পনার সাথে জড়িত, সেখানে বিজ্ঞান ভিত্তিক প্ল্যান্টেশন করা উচিত এবং সেখানে যে সাবজেক্টের এক্সপার্ট সেখানে ওই লোককে আনা উচিত। আপনি ধরেন পূর্বাচল, আজকে সেখানে আমার একটা বিশাল প্রকৃতিকে ধ্বংস করে কিন্তু সেখানে আরবানাইজেশন হচ্ছে। তো আমরা তো চেয়েছিলাম সেখানে যখন প্ল্যান্টেশন হবে সেটা হবে পূর্বাচলে যে গাছগুলো পূর্বে ছিল, যেগুলো আমরা ধ্বংস করছি, সেটা দিয়ে সেখানকার প্রকৃতি সজ্জিত হবে। কিন্তু না, উল্টো, মানে সেখানে দেখা যাচ্ছে হচ্ছে সেই বিদেশি গাছগুলো। সেখানে শিমুল ছিল, সেখানে পলাশ ছিল, সোনালু ছিল, সেখানে জারুল ছিল, হিজল ছিল, বোরন ছিল। আপনি সেগুলো দিয়ে সেখানকার প্রকৃতিকে সাজিয়ে দেন, তাহলে আপনি সেখানকার প্রকৃতিটা আপনি খুঁজে পাবেন। তা না হলে, কারণ এই দেশি গাছের সাথে দেশি সকল পশু পাখি জড়িত, দেশি সকল ইনসেক্ট, বাটারফ্লাইজ, হানিবি জড়িত। আপনি জানেন এর ভিতর হানিবি সংরক্ষণের জন্য সারা পৃথিবীতে কিন্তু আহ্বান চলতেছে, বাটারফ্লাই সংরক্ষণের জন্য আহ্বান চলতেছে। আজকে যে মডার্ন এগ্রিকালচারের কারণে এই সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। যদি হানিবি, বাটারফ্লাইজ, ইনসেক্টগুলো ধ্বংস হয় পৃথিবীতে, তাহলে আমাদের এগ্রিকালচারাল প্রোডাকশনে বিশাল একটা হ্যাম্পার হবে। তো তাহলে আপনি যদি আপনার দেশীয় প্রজাতির উদ্ভিদ দিয়ে প্রকৃতি না সাজান, তাহলে এই উদ্ভিদের সাথে যে দেশীয় যে সকল পশু পাখি, ইনসেক্ট, হানিবি জড়িত আছে সেগুলো থাকবে না। তো সেগুলো যদি না থাকে তাহলে আপনার প্রকৃতিও থাকবে না। সেজন্য উচিত আমাদের সচেতন হওয়া, সকল মানুষকে দেশীয় গাছের ইম্পর্টেন্স, দেশীয় পশু পাখির ইম্পর্টেন্স মানুষকে বোঝাতে হবে। পাশাপাশি আমাদের যারা পলিসি মেকার, তারা এককভাবে আসলে কারো পক্ষে সম্ভব না। সেজন্য কনসার্ন বিশ্ববিদ্যালয় অথবা যে সকল গবেষণা প্রতিষ্ঠানে গবেষণা করে সবাইকে মিলে যদি সমন্বিতভাবে একটা পলিসি তৈরি করে, প্ল্যানিং করে, প্রোগ্রাম করে গাছপালা রোপণ করা যায়, তাহলে সম্ভব আমাদের বসন্তের প্রকৃতি ফিরে পাওয়া। তা না হলে অসম্ভব। অনেক ধন্যবাদ, অনেক কিছু জানা গেল আপনাকে। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, শুধু দর্শক, বসন্ত মানেই কোকিলের গান, বসন্ত মানেই নানা রঙের ফুলের সমারোহ। কিন্তু প্রকৃতির প্রতি নিষ্ঠুর আচরণের ফলে বসন্তের চিত্র বদলে গেছে। তাই আসুন বাংলার প্রকৃতি রক্ষায় আমরা একসাথে কাজ করি, সুন্দর প্রকৃতিতে গড়ি সুস্থ জীবন। এই আশা নিয়েই শেষ করছি আজকের অনুষ্ঠান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।